আমি না
নাই, টাকা পয়সা কোথায় পাবে? দু চারটি ফুচকা খেলে সব ফুরে যাবে নাকি? আমি ভাইকে এমন শিক্ষা দেবো, ও আর জীবনে কোনো মেয়েকে বিনা পয়সায় ফুচকা খাওয়াবে না। তুমি এবারকার মতো বাড়ি যাও, তারপরে আমি দেখছি। ঠিক আছে ভাই, আজ তোমার কথা শুনে বাড়ি যাচ্ছি। ও ভাই, তোমার ফুচকায় না বিশাল রস। কি ব্যাপার গো, আজ দুদিন ধরে দেখছি তুমি আমার কাছে ফুচকা খাচ্ছো আর কি মারছো। তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি অনেক দূরে, আমি এবারে বেড়াতে এসেছি। তোমার এই ফুচকা তো খুব সুন্দর, কে বানায়? বাড়িতে বউ আছে নাকি? না না, আমি নিজেই তৈরি করি, এখনো আমি বিয়ে করিনি। তাই নাকি? তাহলে তোমার যে বউ হবে তার তো সুখে শেষ হবে না। হ্যাঁ, সবাই আমার ফুচকা খাওয়ার লাগি আমাকে বিয়ে করতে চায়, কিন্তু কাউকে পছন্দ হয় না। আমাকেও না। তুমি কি যে বলো, তোমাকে আমার খুবই পছন্দ। তাহলে বিয়ে করে তোমাদেরই আমাকে নিয়ে যাবে? হ্যাঁ নিয়ে যাব। তাহলে চলো, আজ কি বিয়ে করে ফেলে গি। ঠিক আছে চলো। কিরা সফিক, এত সকাল সকাল কোথায় যাস রে? আর সে কথা শুনিস নি ভাই, বউ প্রতিদিন দাপট মারতো আমার ভাত খাবো না বলে, তার লেগে ওকে টাইট করার লেগে আরেকটা বিকন্ন। সকালবেলায় উঠে দেখছি ছোট বউ বড় বউ গেলে পালে গেছে, ঘুরে আমি টাইট হয়ে গেছি। ছোট বউ বড় বউ খেলে পালে গেছে মানে? তুই ভালো করে খোঁজলি দেখ গা, নিশ্চয় আর ভেতরে কোনো ক্যান্ত আছে। ওসব আমি খোঁজ নেবো না, ওদিকে আবার দেখে নেবো আমি বিয়ে করতে পারি কিনা। আমি তোমার পা ধরে বলছি, তুমি আমাকে ফিরে দিও না। তোমার বউয়ের নামকে কেউ বিয়ে করতে চাইছে না, আমাকে অপমান করে দূর দূর করে তাই দিল। তুমি আমাকে বিয়ে করো, আমি তোমাকে ভালো করে টক দিয়ে ফুচকা খাওয়াবো, চলো আমার বাড়ি। খাস ঠিকই বলছে, আমি কেন তোর মতো ফুচকা রাখে বিয়ে করবো? আমি তো ফুচকা খাওয়ার লেগে তোর সাথে মিষ্টি মিষ্টি কথা বলে অভিনয় করেছি। তোমরা সবাই আমার সাথে ফুচকা খাওয়ার লেগে অভিনয় করেছো? হায় আল্লাহ গো, আমাকে কেউ বিয়ে করলো না গো, আমার সব বউ হাত চালা হয়ে গেল। তোমার কোনো বউ হাত ছড়া হয়নি, তুমি চুপ করো। তুই এসছি, আমার ছোট বউ কই? এ দেখো আমি, আমি তোমার ছোট বউ না, আমি আসিন। আসিন তুই? হ্যাঁ, তোকে শিক্ষা দেওয়ার লেগেই তো মেয়ে ছেলে সেজে অভিনয় করেছি। দেখলি তো তুই যেই মেয়েগুলোকে বিনা পয়সায় ফুচকা খাওয়াতি, সেই মেয়েগুলো তোকে কি অপমান করলো?
এবার শিক্ষা পালি তো। হ্যাঁ আমি শিক্ষা পেয়েছি, আমি আর জীবনেও কোনো মেয়েকে বিনা পয়সায় ফুচকা খাওয়াবো না। চলো বউ বাড়ি।